100 বছর আগে বিলুপ্ত হয়ে যাওয়া সাপ হলেন রাসেল ভাইপার। আর সবচেয়ে অবাক বিষয় হলো 100 বছর পর আবার এরা কোথা থেকে যেন উড়ে এসে জুড়ে বসেছে। আর এদের বিষ এতটাই বিষাক্ত যে যেটা কামড় দিলে মানুষ মাত্র 30 মিনিটের মধ্যে জীবিত থেকে একদম মরে যাবে। তাহলে রাসেল ভাইপারের কি কোনো অ্যান্টিডট নেই? আর একটা রাসেল ভাইপারের দাম 10 লাখ টাকা কেন? এমন কি করা হয় এই সাপ দিয়ে? এটা জানার আগে আপনি যদি পিকটাকে ভালোবাসেন তাহলে অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। আমি জানি খুব কম মানুষই আছে যারা এটাকে ভালোবাসে। নাম্বার 3, আসলে বন্ধুরা রাসেল ভাইপার সাপ 100 বছর আগে আমাদের পৃথিবী থেকে বিলুপ্ত হয়ে গিয়েছিল, কিন্তু হঠাৎ করে অ্যামাজন জঙ্গল রেইন ফরেস্ট থেকে এই সাপের আবার প্রজন্ম হয়েছে। নাম্বার 2, আর সবচেয়ে অবাক করার বিষয় হলো এই সাপের এখনো পর্যন্ত কোনো প্রকার অ্যান্টিডট তৈরি হয়নি। তাই কাউকে এই সাপ কামড়ালে ওই জায়গায় তেনা বা কাপড় দিয়ে না বেঁধে হাসপাতালে ডক্টরের কাছে নিয়ে যান। প্রচলিত অ্যান্টিডট দিয়ে অনেক মানুষ এই হাসপাতাল থেকে বেঁচে যায়। নাম্বার 1, আসলে বন্ধুরা একটা রাসেল ভাইপারের দাম হলো কমপক্ষে 10 লক্ষ টাকা, কিন্তু বহির্বিশ্বের কিছু বিজ্ঞানী এই রাসেল ভাইপারের বিষ দিয়ে একটা অ্যান্টিডট বানিয়েছেন যেটা ক্যান্সার নিরাময়ে কাজ করে, তাই এই সাপের দাম 10 লাখ টাকা।